বলরাম টেক ইনফো চ্যানেলে আপনাদেরকে অনেক অনেক অভিনন্দন। হ্যালো ফ্রেন্ডস, স্টেবিলাইজারের ম্যান রোটারি সুইচ টেস্ট করার সহজ পদ্ধতি। তো দেখতে পাচ্ছেন সিরিজ ল্যাম্প দিয়ে আমি টেস্ট করছি। তো 8 পিন আছে আর একে 9 পিনের রোটারি সুইচটা। এটা কিন্তু ঘুরিয়ে ঘুরিয়ে সিরিজ ল্যাম্প দিয়ে টেস্ট করলে নিখুঁতভাবে বোঝা যায় যে সুইচটা ঠিক আছে কি খারাপ হয়ে গেছে। তো ফ্রেন্ডস, যেভাবে আমি করছি ওইভাবে করলে কিন্তু বোঝা যাবে। তো এই দেখুন আমি ঘুরিয়ে নিলাম সিলেক্টর, তারপরেরটি কিন্তু লাগেনি। এবার আবার এক ঘাট ঘুরিয়ে দিলাম, এবারে দেখুন জ্বলছে। তো এইভাবে রোটারি সুইচ কিন্তু সিরিজ ল্যাম্প দিয়ে টেস্ট করলে নিখুঁতভাবে বোঝা যায়। তো ফ্রেন্ডস, ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। তো এইভাবে রোটারি সুইচ টেস্ট করা যায়, বা ডিজিটাল মাল্টিমিটার দিয়েও রোটারি সুইচ করা যায়, কিন্তু সিরিজ ল্যাম্প দিয়ে করলে কিন্তু একদম নিখুঁতভাবে বোঝা যায়। তো ফ্রেন্ডস, আজকের মতো ভিডিও এই ছিল। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।